আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলটিতে স্বাগতম। ভিডিওর টপিক হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। আজকে আমরা দেখব খুবই কম বাজেটের মধ্যে 10 জেনারেশন Core i5 পিসিটি বানানোর ফুল ভিডিওটি দেখব, আমার সাথেই থাকুন। প্রথমে আমরা দেখব কি কম্পোনেন্ট ইউজ করা হয়েছে। যে বক্সটি আনবক্সিং করা হচ্ছে, এই বক্সটি মূলত 10 জেনারেশন একটি প্রসেসর Core i5। এখন এটা আনবক্সিং করা হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রসেসর, সাথে আছে কুলিং ফ্যান। হ্যাঁ, এগুলো অরিজিনালগুলোর সাথে খোলা বোর্ডের সাথে দেখেছে, প্রসেসরের সাথে আলাদা সিপি নরমাল, আর এগুলো হচ্ছে অরিজিনাল। এটা হচ্ছে আমাদের মাদারবোর্ড। হ্যাঁ, 3 ইয়ার্স ওয়ারেন্টি অরিজিনাল মাদারবোর্ড। আসুসের একদম অরিজিনাল মাদারবোর্ড। 3 ইয়ার্স ওয়ারেন্টি প্রসেসরটা। সাবধানের সাথে বসাই দিলেন। হ্যাঁ, পিনগুলো দেখে ভালো হবে। আচ্ছা, মাদারবোর্ডের সাথে থাকছে ড্রাইভারের জন্য সিডি। তারপরে কি থাকবে আমাদের র্যাম। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের 8GB র্যাম, কি 4GB করে নাকি একটা কার্ডে? একটাই 8GB না? কারণ পরবর্তীতে যদি আপডেট কত যায় সেক্ষেত্রে দেখেছে মানে 8GB আটটা শখের 8GB, যদি 4GB হয় তাহলে তো আর একটা 4GB মাত্র লাগবে। আচ্ছা আচ্ছা, সুবিধা। এটা চাইলে কি প্রসেসর i7 করা যাবে? হ্যাঁ, i7 আবার 10 জেন, যদি এটা i7 i3 সব মানে 10 জেনের যদি প্রসেসরগুলো ইউজ করা যাবে। হ্যাঁ, সবগুলো আমাদের সাথে SSD থাকছে আর 1TB হার্ড ডিস্ক। SSDটা কোন কোম্পানি? হচ্ছে রামাস্টার। আর কিবোর্ড মাউস হচ্ছে লজিটেক, 2 বছর করে ওয়ারেন্টি। ভাই পিসিটা কোন কোম্পানি, মানে কেসিংটা? হচ্ছে আমাদের ওপো কোম্পানি। হচ্ছে হ্যান্ডেল সহকারে ভালো মাল পিসি দেখতে ক্যারি করতে সুবিধা দিতে। পিসি পাওয়া না 1 ইয়ার্স ওয়ারেন্টি। এটা কত ওয়াট ভাইয়া? এটা হচ্ছে তোমার PDX 200 ওয়াট। সবচেয়ে ভালো পাওয়ার সাপ্লাই না? এটার প্রাইস কত? এটা আমরা এখন রাখতেছি 1200 টাকা। 1200 টাকা। এখন কি মাদারবোর্ডগুলো সেট আপ করবো? মাদারবোর্ডগুলো ব্যাক প্যানেলটা
বন্ধুরা আমাদের পিসি ভিতরে যে যন্ত্রাংশ হার্ডওয়্যারের সবগুলো সেট আপ কমপ্লিট। এখন আমাদের এখানে উইন্ডোজ করতে হবে। সো ভাই উইন্ডোজ করে সম্পূর্ণ কম্পিউটারটা রেডি করে আমাদেরকে দেখাবেন। সো বন্ধুরা আমাদের পিসিটি এখন রেডি কুল। এখন আমরা জেনে নেব ভাইয়ের কাছ থেকে কোন প্রোডাক্টের কেমন প্রাইস পড়ছে, এক পলকে আমরা জেনে নিই, চলুন। আচ্ছা ফারুক ভাই, আমাদের এই পিসিটা বানাতে যে যে কম্পোনেন্টগুলো ইউজ করা হয়েছে এগুলো একটু ডিটেলসে বলেন। এটা হচ্ছে আপনার প্রসেসর ইন্টেল Core i5, হ্যাঁ 10 জেনারেশনের দিয়ে পিসিটা বিল্ড আপ করছে আর কি। এটা হচ্ছে আর মাদারবোর্ড আমরা হচ্ছে আসুসের H410 যেটা আর কি, ওই মাদারবোর্ডে গেছে। আর SSD 120 GB, আর হার্ড ডিস্ক হিসেবে 1 TB যেটা 1 TB। আচ্ছা ভাই, এগুলোর প্রাইসগুলো একটু সাথে যদি বলে দিতেন। প্রসেসর আমরা সেটা প্রসেসর দিয়েছে একবারে খুব চিপ রেটের মধ্যে ধরে আমরা 14,000 টাকা। আচ্ছা, আর মাদারবোর্ডের প্রাইসটা? হ্যাঁ মাদারবোর্ডটা দেখেছে 8,800 টাকা, 810। আর র্যাম? আর র্যামটা হচ্ছে DDR4 4GB। এটা র্যামটা আমরা এখানে র্যামটা আমরা 3300 টাকা। আর আমাদের যে কেচিংটা দিয়েছেন আর সাথে পাওয়ার সাপ্লাই, ওইটার প্রাইসটা কত পড়ছে? হ্যাঁ কেচিংটা দেখা গেছে আমরা হচ্ছে 2200 টাকা। হ্যাঁ এটা খুব হ্যান্ডেল সহকারে একটা কেচিং, খুব ভালো মানের। আর পাওয়ার সাপ্লাইটা হচ্ছে পিসি পাওয়ার 1 ইয়ার ওয়ারেন্টি। আর আমাদের যে ভালো একটা ডেলের মনিটরটা দিলেন, ওইটার প্রাইস কত পড়ছে? ওইটা দেখা গেছে ডেলের এটা 22 ইঞ্চি মনিটর আর কি, ঠিক আছে। 19 ইঞ্চি অ্যাভেলেবল পাইনি, তারপর যাক আমরা 20 ইঞ্চি মনিটরটা দিতে পারছি, ভালো হয়েছে, ঠিক আছে। এটা 9,800 টাকা। তো ধন্যবাদ ভাই আপনি এত সুন্দর পারফরমেন্স দেওয়ার জন্য। বন্ধুরা অবশেষে ভাই আমাদের অনেক সুন্দরভাবে পিসিটি রেডি করে দিলেন। ওনার দোকানটি হচ্ছে মূলত কান্দির পার্ক, কুমিল্লা নিউ মার্কেটের 5ম তলায় কম্পিউটার পার্ক। যারা এমন পিসি মিডিয়াম বাজেটের মধ্যে বিল্ড আপ করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের দোকানের নাম্বার এবং মোবাইল নাম্বার নিচে স্ক্রিনে দেওয়া আছে। উনি সকল ধরনের আইটি পণ্য কুমিল্লাতে সেল করে থাকেন। অবশ্যই যাদের প্রয়োজন অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।